এটা মনে হচ্ছে দেশি মাছ নাকি? কোন জায়গার মাছ দাদা? এখানে নদী আছে, ওই যে নদী। পুঁটির তো সুন্দর সুন্দর পুঁটি, তাজা আছে না? পুঁটি আছে, ট্যাংরা আছে, রয়না মাছও আছে। বাহ, এ কত করে বিক্রি করতেছেন দাদা? 500 টাকা কেজি। কাটা মানুষ থালিতে নিয়ে যাওয়া যেত, খুব সুন্দর মাছ। একটু প্রতিদিনই আটা এই জায়গায় নাকি? না নির্দিষ্ট 8 বার নেই?